হ্যালো ভিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য যেটা দেখাবো, মাইক্রো ওভেন কনভেকশন। এটা মডেল হচ্ছে MSW 30 GCB8। এটা কনভেকশন। এটাতে আপনি সব কিছুই করতে পারবেন। গ্রিল করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, বেক, কেক, বিস্কিট সব ধরনের আইটেম করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 19,790 টাকা। কিস্তিতে যারা নিতে চান তারা নিতে পারবেন। 19,960 টাকা। এর সাথে এগ্রিমেন্ট চার্জ হয়তো 300 বা 350 টাকা যোগ হবে, 300-400 টাকার মতো যোগ হবে। আপনারা চাইলে যে কোনো সিঙ্গার শোরুম থেকে যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো একটা মডেল, দেখুন, পারফেক্ট, অনেক সুন্দর। আপনি যে কোনো কিছু খুব অনায়াসে করতে পারেন। এটাতে সব রকমই করতে পারেন আপনি, বেকারি আইটেম থেকে শুরু করে কেক, বিস্কিট থেকে শুরু করে গ্রিল, এছাড়াও মনে করেন খাবার গরম করবেন, তারপর পানি গরম করবেন খুব অনায়াসে। 30 সেকেন্ডে আপনার পানিটা গরম হয়ে যাবে। খুব ভালো একটা মাইক্রো ওভেন, এটা সবচেয়ে ভালো। আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে অপশানগুলো দেওয়া আছে, দেখুন। এরকম ভিডিও নিয়ে পরে নেক্সট আরও মাইক্রো ওভেন নিয়ে আরও ভিডিওতে আসবো। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।